इसे बोलते हैं मैगजीन। इसको डालते हैं इधर ऐसे और इसको बोलते हैं ट्रिगर। इस पे ऐसे उंगली रखी और तान दिया जिस पे আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি হলাম টিনি সিম, তোমরা ছোট্টু মামা গেমিং ইউটিউব চ্যানেল এসে পড়েছি অ্যানাদার না গাইস, ফার্স্ট মোটো ব্লগ নিয়ে। সো বেলি গাইস, এটা হচ্ছে আমার ফার্স্ট মোটো ব্লগ। আমি এর আগে কোনো মোটো ব্লগিং করি নাই। তোমরা অনেকেই জানো বাইক কিনছি এবং তোমরা কমেন্টে বলছিলাও যে সিএম ভাই মোটো ব্লগ করেন। তো আমি আজকে এলাকায় বের হয়ে গেছি আমার একটা ফ্রেন্ডকে নিয়ে। তো মানুষ তো এমন ভাবে তাকায় ছিল যে মানে বলার বাইরে ভাই, পুরো মাথা নষ্ট। কি বলবো ভাই, মানুষ এমনি তাকাইছিল যে ভূত দীক্ষা নিছে, মানে কিছু বলার নাই। আর এলাকা তো জাম লেগে যায়, মানে আমরা এমন একটা এলাকায় থাকি এই জায়গায়ও জাম লাগে। আর মোটো ব্লগ কেমন হবে আমি তা জানি না গাইস। মেনলি আমার একটা ফ্রেন্ডকে নিয়ে আমি একটা প্লেসে যাচ্ছি, সেটা হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, দেন আমরা আবার ব্যাক করবো। আর ফ্যাক্ট হচ্ছে গাইস, যেহেতু ফার্স্ট টাইম করতেছে আর আজকেই ফার্স্ট বের হয়েছে, আমার কাছে অনেক ইম্বারেসিং লাগতেছে করতে মোটো ব্লগ, বাট তোমাদের জন্য করতে হচ্ছে। আর কি বলবো ভাই, অনেক ইম্বারেসিং লাগে। মানুষ এমন ভাবে তাকায় থাকে যে মানুষ মানুষ মানে আমি মানুষ না, আমি মানে শয়তান, জিন, পরি, ভূত ভূত দেখছে এরকম মনে হয়, মানে এমনি তাকায় থাকে, বুঝছো? তো আমরা যেই প্লেসটাতে যাচ্ছি ওই প্লেসটা যাওয়ার আগ পর্যন্ত তোমরা একটু গানের এনজয়মেন্ট করতে থাকো আর দেখতে থাকো। আর কি বলবো, দেখতে থাকো। এখনো মরে নাই, তবে মরবো। আমারে দেইখা পোলাটাই মনে মনে যা বলতাছে। এখানে মেনলি তিনটা বাইক রাইডার একসাথে আসে। এক হচ্ছে আঙ্কেল, সেকেন্ড হচ্ছে দুইজন ভাই, আর থার্ড হচ্ছে তিনটা মানে ছেলে একটা বাইকে। সো রিয়াকশন গুলা দেখো। ওই মেয়ে হেলমেট কই? হ্যাঁ হেলমেট নেই, দূর মিয়া। সে মেয়েদেরও তিনজনের একজন হেলমেট নেই, কি একটা অবস্থা পোলা পাইনে রাখা রে। সো মেনলি গাইস, আমরা প্লেসটাতে পৌঁছে গেছি। এটি হচ্ছে সেই প্লেস। সো আমরা এখানে ভাবতেছি ফুচকা খাবো, বলে একটা স্পেশাল ফুচকা আছে ওইটাই। সো আমরা এই স্পেশাল ফুচকাটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ওই স্পেশাল ফুচকাটা, সেগুলো দেখতে পাচ্ছ, বোম্বাই মরিচ। ও ভাই জোস লেভেলের। সো আমরা এখানে খাবো আর তোমরা দেখো কি করবা, তোমাদের দেখা ছাড়া আর কোনো উপায় নাই। যাদের খাইতে ইচ্ছে করবে তারা টাকা দিয়ে কিনে কিনে খাই নেবে। ভাই এত টাকা পড়ছে নাকি, আমি কি কিনা দিব নাকি এখন? ধরু দিব অবশ্যই দিব, প্যারা নাই গাইস। সো তোমরা এনজয় করতে থাকো আর এটা খেয়ে দিয়ে দেন আমরা এখান থেকে বের হয়ে যাব, চলে যাব। সো দেখতে থাকো। সো মেনলি গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি বাইকটা ঘুরে টুরে নিচ্ছি, এখন বাসায় চলে যাব। আর আমার ফ্রেন্ড ওর বাসায়ও চলে যাবে। আর আমার বাসা যেতে থেকে লাগবে হচ্ছে অলমোস্ট 25 মিনিটের মতো।
সব এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিব, এখানে বেশি কিছু তোমাদেরকে দেখাবো না, জাস্ট অল্প একটু তোমরা সং এনজয় করো আর ব্লগটা এই পর্যন্ত থাকবে। সো আরও ইন্টারেস্টিং মানে ফানি ফানি মোটো ব্লগ আমি সামনে আনবো, বাট আমার একটু টাইম দাও তোমরা গাইজ, বিকজ আমি এখনও মোটো ব্লগে প্রফেশনাল না, তো আমাকে একটু তোমাদের টাইম দিতে হবে ইয়ার, নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো বন্ধু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করে দিও ইয়ার যারা এখনো চ্যানেলে নতুন আছো, আর বেল আইকনটা অলে দিয়ে দিও ইয়ার, সাপোর্ট দিও, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন, তো সাপোর্ট দিও। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।